তো আজকে আমরা আলোচনা করবো ফোর্স সম্পর্কে, ঠিক আছে। ফোর্স সম্পর্কে এই যে চ্যাপ্টারটা দেখতেছি এপিএস এর ভিতরে, ঠিক আছে, একদম সম্পূর্ণ একদম ফোর্স সম্পর্কে একবারে ফোর্স যেটা আছে, ঠিক আছে, ফোর্স মানে যেটা বলবিলাক হয়, মানে টনা ঠেলা হেসা দঙ্গা, মানে এগুলো হচ্ছে তোমার কি, এগুলো হচ্ছে তোমার ফোর্স, মানে এগুলো হচ্ছে তোমার বল। তো এই বল সম্পর্কে, ঠিক আছে, এই ফোর্স সম্পর্কে কিভাবে একদম পুরো ডিটেইলসলি, ঠিক আছে, আলোচনা করা হবে, ঠিক আছে। তো এই পেজটার ভিতরে আলোচনা করবো। তো ফার্স্ট কথা হলো যেটা ফোর্স মানে বল মানে কি আমি বুঝতে লাগবো। ফার্স্ট হলো ফোর্স, ঠিক আছে, ফোর্স মানে কি হচ্ছে তোমার কি বল, ঠিক আছে। ফোর্স মানে হচ্ছে তোমার বল। তো ফোর্স মানে কি আমরা জানি টনা ঠেলা হেসা দঙ্গা, এগুলো হচ্ছে তোমার কি, এগুলো হচ্ছে তোমার কি একটা ফোর্স। সস্কত করে দেখলি সস্কত করে টানা ঠেলা হেসা দঙ্গা, এগুলো হচ্ছে তোমার ফোর্স। কিন্তু ফোর্স অ্যাকচুয়ালি দিলে আমরা বুঝবা নিয়ে যায় ফোর্স মেইনলি যেটা ফাউন্ডামেন্টালি ফোর্স কিন্তু বহুত প্রকার আছে, ঠিক আছে, কিন্তু মেইনলি মৌলিকভাবে বা ফাউন্ডামেন্টালি ফোর্স যেটা হয়, ফাউন্ডামেন্টালি ফোর্স হয় তোমার কি চার প্রকারের ফোর্স হয়। ফাউন্ডামেন্টালি ফোর্স কয় প্রকার হয়, চার প্রকারের ফোর্স হয়। কি চার প্রকার ফোর্স হয় এই বিষয়ে আমরা আলোচনা করব। ফাউন্ডামেন্টালি যেটা ফোর্স কিন্তু মেইনলি তোমার বহুত প্রকার হয়। এই অ্যারোসেন্টে বুঝাইছে যে ফোর্স মেইনলি তোমার কি প্রকার হয়, বহুত প্রকার হয়, ঠিক আছে, বহুত প্রকার হয়। সো এই যে অ্যারোসেন্টটা, ঠিক আছে, দেখা হয়তো এই অ্যারোসেন্টে বুঝাইছে, মানে অ্যারোসেন্টে বুঝাইছে যে ফোর্সটা কি হয় মেইনলি তোমার বহুত প্রকার হয়, ঠিক আছে, বহুত প্রকার ফোর্স আছে। কিন্তু তার ভিতরে মেইনলি যেটা ফাউন্ডামেন্টাল যেটা ফোর্স আছে, ঠিক আছে, ফাউন্ডামেন্টাল ফোর্স, ফাউন্ডামেন্টাল ফাউন্ডামেন্টাল যেটা ফোর্স, ঠিক আছে, ফাউন্ডামেন্টাল মানে মৌলিক যেটা ফোর্স, ঠিক আছে, মানে মেইন যেগুলো ফোর্স হয়। ফাউন্ডামেন্টাল মেইনলি ফোর্স হয় চারটা ফোর্স হয়, ঠিক আছে, মানে যেমন ধরো ফ্রিকশন ধরে একটা ফোর্স আছে, তারপরে ধরো কি আছে তোমার ফ্রিকশন ফোর্স আছে, তারপরে হয়তো তোমার কি আছে পুলিং পুশিং, এগুলো ফোর্স আছে। কিন্তু গ্র্যাভিটেশনাল ফোর্স আছে। এই প্রত্যেকগুলো ফোর্স মানে কি চারটা মানে মেইন ফোর্স আছে, ঠিক আছে, চারটা মেইন ফোর্সের ভিতরে কি হয় আমার লয়। তো চারটা মেইন ফোর্সটা কি, চারটা মেইন ফোর্সের ভিতরে ফার্স্ট হলো তোমার এরকম ফাউন্ডামেন্টাল ফোর্স, মেইন ফোর্স যেগুলা প্রত্যেকটা ফোর্সের ভিতরে যুক্ত হয়ে থাকে, ঠিক আছে, এগুলো ফাউন্ডামেন্টাল ফোর্স তোমার চারটা। এই চারটা ফোর্সের ভিতরে ফার্স্ট যেটা ফোর্স আছে, ঠিক আছে, এক নম্বর যেটা ফোর্স আছে এটা তোমার কি গ্রাভিটেশনাল ফোর্স, ঠিক আছে, গ্রাভিটেশনাল ফোর্স, ঠিক আছে, গ্রাভিটেশনাল ফোর্স মানে এফজি বলে দেওয়া হয়েছে, মানে কি এটা তোমার গ্রাভিটেশনাল ফোর্স বলা হয়, ঠিক আছে, মানে ফোর্স অফ গ্রাভিটেশনাল ফোর্স। তাই গ্রাভিটেশনাল ফোর্স হচ্ছে তোমার একটা ফাউন্ডামেন্টাল ফোর্স। তারপর তোমার সিস্টেম আছে তোমার কি এটা আছে কি ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, কি ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স ইএমএফ, ঠিক আছে, এটা হচ্ছে কি ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, এটা হচ্ছে কি গ্রাভিটেশনাল ফোর্স, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, বা এটা কি হয় এফই, ঠিক আছে, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স। তো ফার্স্ট করে গ্র্যাভিটেশনাল ফোর্স, একটা আছে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, এটা ফান্ডামেন্টাল ফোর্স। আমরা ফোর্স কিন্তু অঙ্ক মেলা আছে পৃথিবীতে, ঠিক আছে, তার ভিতরে তোমার মেইন যেটা ফোর্সের বিষয় পৃথিবী মানে ইউনিভার্স কিন্তু ফোর্সগুলো বহুত আছে। তার ভিতরে যেটা মেইন যেটা ফোর্সের বিষয় আমরা কাছে ফান্ডামেন্টাল ফোর্স, একটা আছে তোমার কি গ্র্যাভিটেশনাল ফোর্স, তারপর আছে তোমার কি ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, তারপর আছে তোমার কি একটা নিউক্লিয়ার ফোর্স, ঠিক আছে, এটা আছে তোমার কি নিউক্লিয়ার ফোর্স, ঠিক আছে, নিউক্লিয়ার ফোর্স বা স্ট্রং নিউক্লিয়ার ফোর্স বলা হয়, এটা আছে তোমার কি নিউক্লিয়ার ফোর্স, ঠিক আছে, নিউক্লিয়ার ফোর্স বা স্ট্রং নিউক্লিয়ার ফোর্স বলা হয়। আরেকটা আছে তোমার কি যেটা উইক ফোর্স বলা হয়, ঠিক আছে, উইক ফোর্স। এমনি কথা এই সাইডটা ফোর্স আছে, মানে ইউনিভার্সের মধ্যে এই সাইডটা হলো মেইন ফোর্স, ঠিক আছে, সাইডটা হলো মেইন মানে ফান্ডামেন্টাল ফোর্স। বহুত মানে কনসেপ্টটা মানে ভুল করে হয়তো মানে ফোর্সের বিষয়ে তো একটা আইডিয়া থাকে না, আর ভাবে যে কি পুলিং পুশিং মানে টনা ঠেলা হেসা দঙ্গা, তারপর তোমার এগুলো তো বহুত আছে। কেমিক্যাল ফোর্স আছে, রাসায়নিক যেটা বল বলে রাসায়নিক বল আছে, তারপরে তোমার কি আছে তোমার মানে গতি বল আছে, বহুত প্রকার বল আছে, কাইনেটিক ফোর্স যেগুলো আছে, বহুত প্রকার ফোর্স আছে। কিন্তু মেইনলি তোমার পেজ সাইডটা ফোর্স, প্রত্যেকটা ফোর্স এর ভিতরে পড়ে, ঠিক আছে, যেমন ফ্রিকশন একটা ফোর্স আছে, ঠিক আছে, ফ্রিকশন ফোর্সটা কিন্তু এগুলোর ভিতরে পড়বে, ঠিক আছে। হয়তো গ্র্যাভিটেশনাল ফোর্স বা ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স বা তোমার কি স্ট্রং নিউক্লিয়ার ফোর্স বা তোমার কি উইক নিউক্লিয়ার ফোর্স, ঠিক আছে, এগুলোর ভিতরে কিন্তু পড়বো। মেইনলি যেটা ফোর্স আছে ফান্ডামেন্টাল ফোর্স, এগুলো যাবে। এটা কিন্তু একটা কনফিউশন আছে ফোর্স কি ইট ইজ এজেন্সি বাই হুইচ উই ক্যান মানে চেঞ্জ দ্য পজিশন অফ এনি অবজেক্ট ইজ নোন এজ কি ফোর্স, ঠিক আছে, এটা তোমার ফোর্স বলা হয়। মানে যেটা একটা এজেন্সি দ্বারা আমরা কি করি যেগুলো পূর্ণ বস্তু একটা পজিশন থেকে ওটা তোমার কি ফোর্স বলা হয়, ঠিক আছে, টনা টেলা হেসা দঙ্গা এগুলো হচ্ছে তোমার ফোর্স হয়, ঠিক আছে, এগুলো হচ্ছে মানে কি তোমার ফোর্স মানে বলের ক্রিয়েটেড হয়েছে, ঠিক আছে। তো মেইনলি তোমার এই মানে ফান্ডামেন্টাল ফোর্স ই করে থাকে, ঠিক আছে, এটা কিন্তু একদম পুরো একদম বেসিক একদম কনসেপচুয়াল বস্তু, ঠিক আছে, একদম বেসিক কনসেপ্ট মানে জারকে কনসেপ্ট, ঠিক আছে, এর তুলনার কোনো কনসেপ্ট নাই।